বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব স্যামসাং টপ লোডিং ওয়াশিং মেশিন। এটা হচ্ছে ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন 6.2 কেজি। এটার মডেল নাম্বারটা হচ্ছে WA82B4V। এটার কাস্টমার কমপ্লেনটা হচ্ছে যখন এটা ওনারা ওয়াশে দেয়, ওয়াশ দেওয়ার পরে ওয়াশ হয়, যখন এটা স্পিন হবে তখন আর স্পিন হয় না, আর পানিও ডেলিভারি হয় না। ঠিক আছে, তো তাহলে আমরা স্টার্ট করি, কি সমস্যা আমরা দেখি। ড্রাম ফ্রি আছে, ঠিক আছে। হচ্ছে পাওয়ার দেওয়ার সাথে সাথেই পাওয়ারটা ওপেন হয়েছে। আমরা যেহেতু স্পিন হয় না, সেক্ষেত্রে আমরা শুধু অনলি স্পিন দিয়ে দেখব। স্পিনে স্টার্ট করলাম, স্টার্ট করার পরে স্টার্ট হয়ে গেছে। স্পিনার ব্রিং করতেছে, টাইমটাও কমতেছে, শুধু ওয়াশ প্যানেলটা ঘুরতেছে, কিন্তু স্পিন যে ড্রামটা আছে, ড্রামটা কিন্তু ঘুরতেছে না। যে আমি যদি দেখাই, এই যে, তারপরে ভালো তো বোঝা যাচ্ছে না, আমি একটু ডোরটা খুলি। ঠিক আছে, এটা ফলস করে আবার স্টার্ট করছি, এখন দেখা যাবে। চার মিনিটে আছে। এই যে শুধু ওয়াশ প্যানেলটা ঘুরতেছে, কিন্তু দেখেন ডামটা ঘুরতেছে না। স্পিনের যে ডামটা আছে, এই ডামটা ঘুরতেছে না, এই জন্য স্পিনও হচ্ছে না, পানিও ক্লিয়ার হচ্ছে না। স্পিন হলেই তো পানিটা ক্লিয়ার হবে। ঠিক আছে, তখন আমরা দেখব কেন এই ডামটা ঘুরতেছে না বা কেন স্পিনটা সঠিকভাবে হচ্ছে না। ঠিক আছে, আমরা এটা পুশ করলাম, অফ করলাম। ঠিক আছে, আচ্ছা, আমরা মেশিনটা এখন শোয়াইছি। শোয়ানোর পরে দেখতেছি, এই যে আমরা দেখতেছি বিষয়টা, এটা হচ্ছে ড্রেন। ঠিক আছে, এটা হচ্ছে ড্রেন মোটর। আমরা ড্রেন মোটরটা দেখবো। আমরা সুবিধার্থে আগে ড্রেন মোটরটা আমরা খুলে হাতের কাছে নেব। ড্রেন মোটরটা আলাদাভাবে এনেছি, আনার পরে এখন আমরা এটা চেক করব ঠিক আছে কিনা। আমরা হোমসে দিছি, দেওয়ার পরে ডানে চেক করতেছি, কয়েল ভালো আছে, কয়েলটা ভালো আছে। আমরা এটা স্টার্ট করে দেখব। ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের এখানে লাইন লাগাইতে হবে। এটা 220 মোটর, ড্রেন মোটর। এটার লাইন দিলেই চালু হয়ে যাবে। প্রথমে এই যে মোটরটা চলতেছে, কিন্তু এই যে এটা যখন চলবে, প্রিন্টার টান দিবে, ভিতর দিকে টান দিলেই তখন ড্রেন লাইনটা ওপেন হবে, পানিটা চলে যাবে। কিন্তু এটা সিম কাজটা করতেছে না।
ঠিক আছে, না করার কারণেই এই এটার ভিতরে যে মেকানিক্যাল জমা আছে গিয়ারটা, এটা অটোমেটিকলি খারাপ হয়ে গেছে। ঠিক আছে, আমরা এটা চেঞ্জ করবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই যে আমরা নতুন মোটর লাগাইলাম, লাগাই ফেললাম, সব কিছু ঠিকঠাক করলাম। এখন ইনশাল্লাহ আমরা চালাবো। ঠিক আছে, ঠিক আছে, আমরা আবার চলে আসলাম মোটরটা কমপ্লিট লাগানোর পরে। ড্রেন মোটরটা পুরোপুরি লাগাইছি। এখন আমরা পাওয়ার দিয়ে আবার স্প্রে দিয়ে চেক করব যে সম্পূর্ণভাবে ঠিক আছে কিনা। এখন আমরা স্টার্ট করব। স্টার্ট করে দিচ্ছি। ড্রেন মোটর আওয়াজ করতেছে, ড্রেন মোটর কাজ করতেছে। এই যে পুরা এখন স্পিন ড্রাম সহ এবং ওয়াশ ড্রাম সহ একসাথেই ঘুরতেছে। তার মানে আমাদের একটা প্রবলেম ছিল, ট্রেন মোটরটা কয়েল ভালো, কিন্তু এটার মেকানিক্যাল জম বা যে গিয়ারটা আছে ট্রেন মোটরের ভিতরে, এই গিয়ারটা ফল্ট থাকার কারণেই এটা সঠিকভাবে কাজ করতে পারে নাই, ট্রেন করতে পারে নাই। আর ট্রেন না করলেও তো স্পিন হবে না, দ্বিতীয় ট্রেন মোটরের সাথে গিয়ার ব্রেকটা সেট আপ করা। ঠিক আছে, এগুলো সমাধান হয়ে গেছে আমাদের। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার আসবো অন্য অন্য নতুন নতুন মেশিন নিয়ে। তো আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।